আর গায়ের জোরে হ্যান্ডেল মেরে কোমর গেল মেকে দাদা সারা রাত জেগে আমার দু চোখ গেছে ঘুরে গায়ের জোরে হ্যান্ডেল মেরে কোমর গেল মেকে কেউ বা ভাবে আমি সৈনিক কেউ বা ভাবে ডন আর জলে কাদা হেঁটে হেঁটে পাকর এখন কন কেউ বা ভাবে আমি সৈনিক কেউ বা ভাবে ডন আর জলে কাদা হেঁটে হেঁটে পাকর এখন কন আমার দেখে বলে লোকে যাব নাকি মায়ের ভোগে আমার দেখে বলে লোকে যাব নাকি মায়ের ভোগে বলো বাঁচাবে কে দাদা সারা রাত জেগে আমার দু চোখ গেছে ঝুঁকে গায়ের জোরে হ্যান্ডেল মেরে কোমর গেল মেকে এই দাদা কি ভাবছো আমি মিলিটারি দেশের জন্য যুদ্ধ করতে যাচ্ছি সত্যি কথা বলতে দাদা এই গুজরাটে ফিশারি মোনা কাজে আর এই গুজরাটের কি বিপদে পড়েছি দেখো আমার নাম ভীমা আগে আমার ভীমের মতো চেহারা ছিল রাত জেগে হ্যান্ডেল মেরে মেরে ভীমের গায়ে দেখলাম জামা গলে যাচ্ছে তবে যদি বলো বাড়ি যাইনি কেন ঘরের ছেলে ঘরে যাওয়ার জন্য মন কাঁদে কিন্তু যেতে পারিনি আমি তো এখানে যে বকদড়া ফাঁদে পড়ে গেছি এই গুজরাটিটা জোর করে ধরে নেয় আর একটা মেয়ের সঙ্গে আমার বেঁধে দিয়েছে যাদের সঙ্গে কাজে ছিলাম কালকে সকালে বাড়ি চলে যাবে আমি চিন্তা ভাবনা করছি এদের সঙ্গে চুপি চুপি পালাবো এ গুজরাটের মাল গুজরাটে থাক এ মাল বাংলায় ঢোকালে শিওর বাঁধবে হামলা এ গোরাপি গুজরাট নে আধারতে জাপা ক্যা রতনয়ান মাল দুনিয়া বা গুজরাট তো মারো মক্ষী রে এয়ালা কে বা মারিবে বই আই বেড়িয়া আই বেড়িয়া দাদা এই আমার বউ মনে হয় আমার জন্য পান্তা এনেছে কাহু সাইজি আপলোক পানি ভাত খালি বা ও দা কি বলতে যে বলো দিনি মনে হয় আলু ভেজে পান্তা এনেছে আলু নেই ভাজলি বা নিম ডালকে মিছিলি কা আনছি বা ইধারাকে খালি বা ও বৌদি কি ভাষা বলতে বলো দিনি আমি তো বুঝতে পারিনি তবে এর ভাষা বোঝার দরকার নেই খিদের সময় কি এনেছে গোটা কত খেয়ে নি দাদা আমি চিন্তা ভাবনা করেছি আমি যদি বেশি দিন গুজরাটে থাকি বাংলা ভাষা পুরো ভুলে যাবো এই গুজরাটি মাল যেভাবে আমার ধরেছে আমার জীবন গোটা শেষ করে দিচ্ছে আমি শুধু চিন্তা ভাবনা করি কিভাবে আমি এখান থেকে পালাবো কে ভাগি কি মে ছড়কে ভাগি দিলি বা তুই তো মেরা মরত হে কি হয়েছে তোর চোখের সামনে আমি দাঁড়িয়ে আছি তুই কোনাক খেলে বলতে আমি মরে গেছি ও বাদ নেই বলিছিলি বা তুই তো মেরা সমি হে এতক্ষণ বাদের ভাষা আমি বুঝতে পেরেছি মানে আজকে দুপুর বেলা সোয়াবিন বড়ি ঝোল হবে উপার নেই বলে ঠিক বা খানে কি বাত কেউ গাইতি মেত্রা আমার রিস্তে কি বাতাতে হ্যাঁ কি হয়েছে তুই রিস্কা চালাতে পারি দেখেছো কি মেয়ে বিয়ে করেছি শালা রিস্কা পর্যন্ত চালাতে পারে কারে ঝুমকাকে পোষণ তাকে বা খালো খালো মে বাত সমস্ত বা কেউ সব জিন্দগি কাটাইলো এই রাগরাই করে নি বুঝতে পেরেছি মানে সন্ধ্যা রায় ঘরে যেতে হবে তো আজকে রাতে কোনো রকম থাকবো আর ভোর হওয়ার আগে আমি পালাবো এই কান খুলকা শুনলো বা মে ছোর জানে কা কৌশিক মত করলো তো তেরা মার দেগা মেত্র সে তুমি কাটোগি মেত্র সে ঘর বসাওগি কে ভাগেগি তো দাদা এই মাল মনে হয় আমার সঙ্গে আমাদের বাড়ি যাবে বলতে আমিও দু বছর গুজরাটে আছি হিন্দি ভাষা আমিও জানি হিন্দি বলে দেখি বুঝতে পারলো পারলো না পারলো না পারলো বলি তুমি কি আমার সাথে আমার বাড়ি যাই কি বা আমাদের এখানকার কাজকর্ম করতে পারে কা তো এবার কি বলেছি নিশ্চয়ই বুঝতে পারতা হে কাহুসাইজি পেশা তেরে মুলুক মে যায়গি বা মে সব করেগি খানা বানুগি খেতু সে কাম করেগি সুবের কো সামতেরে ছাদ রয়েগি চললে কে তেরা গা পুরা বাত মানুগি তবে দেরি নেই করতা হে
तातारी रेडी होता है, 3:10 ट्रेन होता है। मैं बहुत खुश होगा बाबा। थोड़ी दूर वो। मैं स्वामी को घर जाएगी। छेगी। नाना येर की चुम खार ब्यामो आज रही बोल दे। साला खींचे खींचे चुम खाची। दादा देखो जो गुजराटे माल शुद्ध बाड़ी ने जाओ बोले जी केरम कुदरत से। तबे बिये जखन कर जेई मैंने बाड़ी जाबो तबु तो पाड़ार लोग बोलबे जे गायेर छेलेर गुजराटेर गुजराटे। অপরূপ লীলা তব তরুণ তোমায় গিরি ধারি গোপাল শাখার কাছে তুমি চির নিরূপ শিরাধার দয় প্রেমের রূপিত শাখার কাছে তুমি চির নিরূপ শিরাধার দয় প্রেমের রূপিত শ্রীরাম সুদাম সখাম গোটের রাখাল শ্রীরাম সুদাম সখাম গোটের রাখাল অপরূপ লীলা তব তরুণ তোমার অপরূপ লীলা তব তরুণ তোমার গিরিধারি গোপাল ব্রজ গোপ দুলাল অপরূপ লীলা তব তরুণ তোমার অপরূপ লীলা তব তরুণ তোমার অপরূপ লীলা তব তরুণ দিদি গো দুঃখের কথা কি বলবো একমাত্র বাম্মামরা নাতি তার কত কষ্টে মানুষ করলাম জানো সেই কচি শালু পাখির বাতা দিলাম ছাদু খেয়ে খেয়ে বড় করে ও সেরাম ভোটার আটা খেয়ে আর মানুষ করলো মা গো দিব্য ঘরে ছিল কি সুন্দর পড়াশোনা করতে এলো তার মধ্যে হঠাৎ কি যে হলো গ্রামের ছেলেদের কথা শুনে চলে গেল কোথায় না সে গুজরাটে ফিসারি মোনা কাজে বাবারে বাবা দেখতে দেখতে পাকা 2 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাইনি এই তো কালকে দুপুরবেলা দেখলুম ও সময় যারা যারা গেছিল তারা সব একে একে ঘরে চলে গেছে আর সেখানটা গেয়ে ওর বুকে কি মাটি উঠে গেল দিদি গো আমার কি মনে হয় জানো ও মনে হয় বেঁচে নি মুখ পোড়া মনে হয় সেখানটা গে আর মরে ও সাধে দিদি মারে যাইনি আমি মরে আদে মোরা হয়ে গেছি বেকরে দেখ না কাঁচা মেরে নতুন বগেলো ঘরে ও সাধের দিদি মারে যাইনি আমি মরে ও সাধের দিদি মারে যাইনি আমি মরে আদে মোরা হয়ে গেছি বেকরে দেখ না কাঁচা মেরে নতুন বগেলো ঘরে কাঁচা মেরে নতুন বগেলো ঘরে কাঁচা মেরে নতুন বগেলো ঘরে হ্যাঁ রে ভীমা তুই কাল নিয়েছিস কেন আমি তোর নাতবর সঙ্গে করে এনেছি কি সর্বনাশ ওই জন্য তুই বাড়ির কথা ভুলে গেছিস এই তুই সবে কাজে তে গেলি মেয়েটা কোথা বিয়ে করে নিয়ে এলি ওই দেখ গুজরাটের মাল ধরে নে চলে ওয়া কেল সে গুজরাটে বিয়ে করে বাড়ি এসেছে হ্যাঁ রে হ্যাঁ এই খবর যদি পাড়ার লোক জানে বাড়িতে লাইন পড়ে যান যে দেখবে সে বলবে গায়ের ছেলের গুজরাটি বউ তুই শুধু একবার আলাপ করে দেখ কি যন্তরটা এনেছিস আলাপ করবা কি রে বাবারে বাবা এই রাম কাঁচা মারা মাল আমি আমার বাপের জন্মে দেখি আমার দিদিমা লাগতা হে মানে তোমার দিদি শাশুড়ি লাগতা হে এবার কি বলতি নিশ্চয়ই বুঝতে পারতা হে এই ভীমা তুই এই তো ভালো হিন্দি বলতি রে বাবা আমার নাতি কি সুন্দর পটপট করে হিন্দি বলতে চেয়ে দেখ হ্যাঁ রে হ্যাঁ 2 বছর গুজরাটে থেকে হিন্দি পুরো গিলে খেয়ে নি তুই শুধু সংসারে কি কাজ করতে হবে বলে না একটু দেখবি আমার টপ টপ করে ও দেখে দেবে এই ও কি বলতে চায় কিছু বুঝতে পারিনি ও সঙ্গে তুই সংসারটা কি করে করবি
মারে সংসার ধর্ম অসুবিধা হবে না এই তো এক সপ্তাহ সংসার করে তারপর বাড়িয়ে নি তুই শুধু সংসারে কি কাজ করতে হবে বলে দে দেখবি এখন টপ টপ করে করে ও দেখে দে দেখ ভাই ও হয়তো সব কাজকর্ম করতে পারবে ও কি আমার গোবিন্দ সেবা করতে পারবে কি হয়েছে তোর গোবিন্দ সেবা করে তোমা খেয়ে দে তুই শুধু দেখে নিবি তোর গোবিন্দ সেবাটা কিভাবে করতে কেবাত বলিছি নি বা বলি তুমি কি গোবিন্দ সেবা জানতা হে এবার কি বলেছি নিশ্চয়ই বুঝতে পারতা হে দাদা দিদিমা কি জানে কেন আমি এই মেয়ে বিয়ে করেছি আমি তাহলে গুজরাটে ফিশারি মোনা কাজে গেছি তাহলে ফিশারি মন দিছি হঠাৎ ঝমঝম করে বৃষ্টি আছে এই ফিশারিতে মাছ লেবে ওই ফিশারি যাচ্ছে আর ওই ফিশারি মাছ লেবে এই ফিশারি আসছে আমি তাহলে পাঁচ ব্যাটারি লাইনে ছোটাছুটি করতেছি আর ওই মেয়ে লাইটের সিসা ধরে এসে আমার কুঁড়ের ভেতর ঢুকেছে তাহলে বৃষ্টি থেমে গেছে তুই তো চলে যাবি ও না চলে গে দাদা আমার পাঁচ ব্যাটারি লাইটের মাথা শুধু হাতগুলো হচ্ছে আমি ভেবেছি তোর বাড়ি কোন দেখে দিতে হবে সেই ভেবে ওর বাড়ি কোন দেখে দিয়ে গেছি সেখানকার লোক কি বলতে বুঝতে পারছি না যার মতো আমার মারতেছে আর আমার মারতে আর এই ভাই খাগে শুধু হাসতে আর ওখানকার লোক ভেবেছে মনে হয় মেয়ের আমি ক্ষতি করেছি বলে তোর বিয়ে করতে হবে না তোর গুলি করে মেরে দেবো সেই ভয়তে দাদা বিয়ে করেছি তবে আরও অনেক গল্প আছে তোমাদের কাছে বলবো দিদিমা এখন নতুন বউটা নেই বাড়ির ভিতর গেছে আমি কি দেখি দুজনে এখন কি করতেছে ভালো কাকের অবস্থা দেখো দেখো ঠাকুর সেবাটা শুধু করতে দেখো সকালবেলা উঠে কাপড় জামা ছাড়া নাম নি ঠাকুর থানু ওবরা উঠে কাছে বাদাম এই বুকুরে আগে নাম আগে কত নাম এই এই তো ধর্ম বলেছি মা আর তো ঠাকুর সেবা করতে হবে না তুই অনেক করেছি আমার নাম নানিজি সত্যি কথা বল সরলে যাবি না ছেটা বাড়ি খাবি এই বুড়ি বুড়ি তুই ছেটা মারিস কা আরে গুজরাটি মালে রেগে গেলে মারবে তোর আচার কি ও আমার আচার মার শুধু আচার মারবে কি ওর বাপকাকারা বড় বড় মস্তান মনে করলে তোর গুলি করে দেবে না এ বুড়ি বুড়ি তুই ছেটা মারিস কা আরে গুজরাটি মালে রেগে গেলে মারবে তোর আচার এ আচ্ছা দিদিমা ও কি এমন ভুল করেছে সকালবেলা তোরা দুজনে গন্ডগোল করছিস ও কলেরা আমি খেয়াল তোর কা গন্ডগোল করি না আর তোর মা সকালবেলা উঠে আমার গোবিন্দর উপরে এত অনাচার সৃষ্টি করেছে ওর মাথাটা চিবই নয় ভাগ্য ভালো দেখ দিদিমা তোর গোবিন্দ সেবা করবে বলে ভোরের বেলা আমার কোলের ধাতে উঠে চলে গেছে ও কি এমন ভুল করেছে সকালবেলা তুই ঝাড়ার বাড়ি মাতিছিস দুধ কলা দিয়ে আমি পুষে দিতে কাল আর বেশি দিন টিকবে না রে বাঙালিরা দিলে চাপ এই মাথা গরম করবি না আমি ওর চাপ দিই তুই চাপ দিই নি তুই যদি ওর মাইনে গুনে নিস ও যদি বিদেশে চলে যায় তুই বল আমি কার কাছে থাকবো বহুত খুশ হতা হ্যাঁ তো মানি সমি আর পাঁচ ব্যাটারি লাইট দেখে হয়েছে এ পাগলি হ্যাঁ আরে ভীমা তো তো দু ব্যাটারি লাইট ছিল ভাই পাঁচ ব্যাটারি লাইটটা কোথা থেকে তুই জানিস না গুজরাটে কাজে গেলে পাঁচ ব্যাটারি লাইট দেয় ওই লাইট তো আমার কাল শত্রু হয়ে নেই রে যে দুধ কলা দিয়ে আমি পুছেছি যে কাল সারে বেশি দিন থেকে বানা রে বাঙালি রাত দিলে বহুত খুশ হতা হ্যাঁ তো মানি সমি আর পাঁচ ব্যাটারি লাইট দেখে হয়েছে আমার ঠাকুর ঘরে কুকুর ঢুকে করলো নাচা আমার ঠাকুর ঘরে কুকুর ঢুকে করলো নাচা এ বুড়ি বুড়ি তুই ছেটা মারিস আর গুজরাটি মালে রেগে গেলে মারবে তো রাজা এ বুড়ি
রানী জি মেরে মাফ করে দিলে বা ও মা এ মে আপনার উপর হাত জোড় করে কি বল ও হাত জোড় করে কি বলতে বুঝতে পারেনি ও বলে তাই ভুল করে থাকি আমার ক্ষমা করে দাও আগে পরে তুমি দেখে আইগি গো কিনা আর কেন সকাল বেলায় তুলসী তোলাই উল্লি বাসি কাপড়ে এই তুই এই কাপড় পরে ভাত খেলে এই কাপড় পরে শুলি তুই কোন কাপড় খেলে এই কাপড় পরে ঠাকুর ঘরে ঢুকলি কোথা থেকে আনলি ধরে নে তোলা আর এদের সঙ্গে ঘর সংসার করলে দারুণ মজা কদিন সংসার করে চাপলো না সব বুঝে গেল তুই জানি না এদের ভাষা বোঝা যাক না বোঝা যাক কিন্তু সংসারে বিরাট মাগা মাগা ব্যাপার আগে পড়া চপ্পলি কর আইগি গো কিনা জানো সকাল বেলায় তুলসী তোলাই উল্লি বাসি কাপড়ে কোথা থেকে আনলি ধরে নে তোলা আর এদের সঙ্গে ঘর সংসার করলে দারুণ মজা গোপাল পাতা এই দুনিয়া তুমি তো মেরিয়া গোপাল পাতা এই দুনিয়া আচ্ছা দিদিমা বেটা আমি করেছি বউটা আমার বউ তুই এত ফুতি মারতিছি কেন তুই কেন ফুতি মারতে যাইবার আমি বুঝতে পেরেছি কেন মানে তোর ইচ্ছা ছিল গ্রামের একটা মেয়ে দেখে আমার সঙ্গে বেঁধে দিবি আর তার বিনিময়ে তুই একটা কাপড় পাবি আমি তোর কাছে হাত জোড় করে বলছি আমার বউটা তুই মেনে নে আমি কথা দিলাম আমার বউর মতো একটা কাঁচা মারা কাপড় তোর কিনে দেবো তুই সেইটা পরে তোর গোবিন্দ সেবা করবি ও আছে রাতে গুজরাতে এসে যে তোর মাথা এখন বিগড়ে গেছে এই সব একদম গান ধরে আসবি না একা লাঠি তো তোমা খেয়ে দেবো এই তোর মাগের মতো কাঁচা মারা ছাড়ি পড়ার বয়স আমার এখন আর আছে এই দে আটটা দশটা পনেরোটা কুড়িটা যা পারি সব ওর দে আর ওর যখন তোর এত পছন্দ ও যখন তুই বিয়ে করেছি তাহলে তোরা দুজন সুখে শান্তিতে সংসার কর আর আমার বয়স হয়ে গেছে আমি ওই গোবিন্দ সেবানে থাকবো তবে হ্যাঁ একটা কথা এই মেয়ে যতদিন এই বাঁচতে থাকবে আমার গোবিন্দর ঘরে যেন না ঢোকে হ্যাঁ এ দিদিমা শুনে গেলে দিদিমা যা বুড়ি রেগে চলে গেল কাকু সাজি এ বুড়ি কিউ গোসা করকে ভাগলো বা ও বুড়ি কেন চলে গেছে তুমি নেই বুঝতে পারেগা ও তো তোমার উপর রেগে চলে গেছে বা কেন সকালবেলা তুলসী তোলায় প্রদীপ জ্বালতা হে সন্ধ্যা দিতা হে তুমি নেই জানতা হে ওর ভেতর ঠাকুর থাকতা হে হাই লো পাথর কি পাস প্রভু হে মে তো সমস্তি নেই বা মে মাফ করে দেন জি ইতনা বড়া কাম মে কবি নেই করি থেনি বা আজকে সব ঠিক করে লো বলি শোনো আস্তে আস্তে তোমার বাংলা ভাষা শিখতে হবে বাংলার কাজকর্ম জানতে হবে বাঙালি বউদের মতো চলতে হবে তাহলে লোক তোমার ভালো বলবে আর নাহলে যেটাকার মাল তোমার সেটাই চলে যেতে হবে এবার কি বলেছি নিশ্চয়ই বুঝতে পারতা হে তাহলে এইভাবে চলেগা আর নইলে মার খেয়ে মরেগা বলি না বড়া বুড়া পাস্তা চুরি মাছি না দেখি আখা সাহা বলে মল্লি সিং চপাহু মাকা কাওয়া তোর মেরে মেরে সেটা বোঝি আমি রো ঘুরতে রাখুন লিটা ঢালিকা হুয়া